সাপোজ ইউ হ্যাভ এ বার্ড, মনে করো তোমার আছে একটি পাখি, দ্যাট টক্স অ্যান্ড প্লেজ উইথ ইউ, যেটা কথা বলে এবং খেলে তোমার সাথে। রাইট এ প্যারাগ্রাফ ইন অ্যাবাউট 80 ওয়ার্ডস, 80টি ওয়ার্ডের মধ্যে একটি প্যারাগ্রাফ লেখো অন হাউ ইউ স্পেন্ট, কীভাবে তুমি কাটিয়েছিলে এ ডে, একটি দিন, উইথ দ্য বার্ড, পাখিটার সাথে, ডিউরিং ইয়োর সামার ভ্যাকেশন, তোমার গ্রীষ্মের ছুটির সময়। আমি প্যারাগ্রাফটা পড়ছি। এ ডে উইথ মাই পেট প্যারট, আমার পোষা টিয়া পাখির সাথে একটি দিন। আই হ্যাভ এ পেট প্যারট নেমড বাব্বি, আমার একটি বাব্বি নামে পোষা টিয়া পাখি আছে। ইট ক্যান টক ক্লিয়ারলি, এটা স্পষ্টভাবে কথা বলতে পারে। ফ্রম মর্নিং টু নাইট, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আই লুক আফটার দি বার্ড, আমি দেখাশোনা করি পাখিটাকে। ইন ওয়ান ফ্রাইডে মর্নিং, একদিন শুক্রবারের সকালবেলায়, ডিউরিং মাই সামার ভ্যাকেশন, আমার গ্রীষ্মের ছুটির সময়ে, আই হিয়ার্ড, আমি শুনেছিলাম, মাই বাব্বি রিকোয়েস্টিং মি, আমার বাব্বি আমাকে অনুরোধ করছে, টু টেক ইট, এটাকে নিয়ে যেতে, উইথ মি, আমার সাথে, ফর মর্নিং ওয়াক, প্রাতঃভ্রমণে। আই টুক দি বার্ড আউট ফ্রম দি কেজ, আমি খাঁচা থেকে পাখিটিকে বের করেছিলাম। অ্যান্ড ওয়েন্ট টু দ্য ফিল্ড, এবং মাঠে গিয়েছিলাম। সিইং দ্য গ্রিন ট্রিজ, সবুজ গাছগুলোকে দেখে, বাব্বি বিগেন টু সিং, বাব্বি গান গাইতে শুরু করেছিল। দেন আই কেম হোম, তারপর আমি বাড়ি এসেছিলাম। অ্যান্ড গেভ ইট ফুড, এবং এটাকে খাদ্য দিয়েছিলাম। অ্যাট নুন, দুপুরে, টেকিং ফুড, খাদ্য খেয়ে, বাব্বি টুক রেস্ট, বাব্বি বিশ্রাম নিয়েছিল। ইন দ্য আফটারনুন, বিকালবেলায়, আমি, লাইক এভরিডে, প্রতিদিনের ন্যায়, ট্রেইনড ইট ডিফারেন্ট ওয়ার্ডস, এটাকে বিভিন্ন কথা শিখিয়েছিলাম। ইন দ্য ইভিনিং, সন্ধ্যাবেলায়, বাব্বি স্টেইড উইথ মি, বাব্বি আমার সাথে ছিল। হোয়াইল আই ওয়াজ বিজি উইথ মাই লেসন, ঠিক যখন আমি ব্যস্ত ছিলাম আমার পড়াশোনা নিয়ে। ইন মাই স্টাডি রুম, আমার পড়ার ঘরে। অ্যাট 10 PM, রাত্রি 10টায়, আই গেভ বাব্বি সাপার, আমি বাব্বিকে রাত্রির খাবার দিয়েছিলাম। অ্যান্ড কেপ্ট ইনটু কেজ, এবং খাঁচার মধ্যে রেখে দিয়েছিলাম।